থিওরিটিক্যাল না ক্যালকুলেটর, সরি থিওরিটিক্যাল না এক্সপেরিমেন্টাল? থিওরিটিক্যাল। মোলারিটি হচ্ছে থিওরিটিক্যাল। কেন কি ভাই, মোল বাই ভলিউম অফ সলিউশন, তো মোল আমি ক্যালকুলেট করবো, ভলিউম অফ সলিউশন আমি ক্যালকুলেট করবো। আর আমার জানা আছে টেম্পারেচারও জানা আছে, তার মানে এই পার্টটা আমার কী হলো বেসিক্যালি এক্সপেরিমেন্টাল নয়, এটা হচ্ছে আমার থিওরিটিক্যাল পেলাম। পাই অসমোটিক প্রেশার, অসমোটিক প্রেশারটা কি থিওরিটিক্যাল, সরি ক্যালকুলেশন না হচ্ছে এক্সপেরিমেন্টাল? পাইয়ের ভ্যালুটা, ভাই তুই প্রেশার মেজার করবি, তাহলে প্রেশার হচ্ছে আমার কি এক্সপেরিমেন্টাল, ঠিক আছে। ডেল্টা টিএফ মানে কি বলতো বেসিক্যালি, ভাই টেম্পারেচার কতটা চেঞ্জ হচ্ছে, টেম্পারেচার কতটা চেঞ্জ হচ্ছে আমি কীভাবে বুঝবো, আমাকে টেম্পারেচার মেজার করে দেখতে হবে। তারপরে এটা হচ্ছে দেখ আমার এক্সপেরিমেন্টাল, সিমিলারলি এটা হচ্ছে আমার এক্সপেরিমেন্টাল। এই ভ্যালুগুলো অবভিয়াসলি দেখ আমার সব হচ্ছে থিওরিটিক্যাল, তাহলে এটাও থিওরিটিক্যাল, এটাও থিওরিটিক্যাল। দেখ এদিকে দেখা, মোল ফ্র্যাকশন অফ বি মানে সলিউটের মোল ফ্র্যাকশন, এটা হচ্ছে আমার থিওরিটিক্যাল, থিওরি দিয়ে আমি ক্যালকুলেট করছি। এখানে এই যে ভ্যালুগুলো প্রেশার, সবকটাই দেখ প্রেশার বেসিক্যালি। ভাই তুই বলবি PA0 ইন্টারনেটে দেওয়া আছে, হ্যাঁ ভাই দেওয়া আছে, কিন্তু ওটা তো ক্যালকুলেট করে বার করেন, ওটা তো থিওরি দিয়ে এক্সপেরিমেন্ট করেই তো বার করেছিল কোনো একটা কন্ডিশনে। তারপরে এটা হচ্ছে আমার এক্সপেরিমেন্টাল। তাহলে দেখ আমার বেসিক্যালি সবকটাতেই যে ফর্মুলা এতদিন শিখেছিলাম সবকটাতেই আমার কী ছিল, এই জিনিসটা আমি তুই দেখেছিলাম। এখন আই ইকুয়াস টু মানে কি বেসিক্যালি এক্সপেরিমেন্টাল বাই থিওরিটিক্যাল, তাহলে আমি বলতে পারি এক্সপেরিমেন্টাল ইকুয়াস টু আই ইন্টু থিওরিটিক্যাল। তাহলে এক্সপেরিমেন্টাল ইকুয়াস টু যদি আই ইন্টু থিওরিটিক্যাল হয়, তার মানে দেখ এক্সপেরিমেন্টাল ইকুয়াস টু এই প্রত্যেকটা ফর্মুলাতে ঢুকে যাবে হচ্ছে এই জিনিসটা আই ইন্টু এটা, আই ইন্টু এটা, যার ফলে আমার প্রত্যেকটাতে একটার মধ্যে ব্রিজ ফর্ম হয়ে গেল। তাহলে এইবারে তুই চারটে এই ফর্মুলা খাতায় লিখবি আর এই কটাই মনে রাখবি, এই ফর্মুলাই তুই মাথায় রাখবি। এতদিন যে চারটে শিখেছিলাম সেরকম না, তোকে আই দিয়ে মাথায় রাখতে হবে, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে চারটে তুই খাতায় লেখ, আর চারটে খাতায় লিখে জাস্ট এই ফর্মুলাগুলো মনে রাখবি। আগেরগুলো এতদিন যা করতাম সেগুলো মনে রাখবো না, অঙ্ক করার সময় কী হবে বলছি। হয়ে গেছে রেখা? আচ্ছা, এবারে আমাকে সব অঙ্ক করতে হবে এই অঙ্ক দিয়ে, এই ফর্মুলা দিয়েই সব অঙ্ক করবো। দেখ এতদিন আমি তুই যে কটা অঙ্ক করেছিলাম সব কটাতে আমার কী ছিল বলতো, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। আচ্ছা তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ মানে সব তুই গ্লুকোজ সুক্রোজ এদের কথা তুই ভাবিস, তোর মানে প্রশ্ন রাখতে পারে ওই অঙ্কগুলোতে কেন এই ফর্মুলা ইউজ করলাম না। হ্যাঁ ভাই করেছিলাম, কিন্তু তুই বুঝতে পারিস নি বা আমি তুই জানতাম না। কীভাবে জানতাম না তুই বল দেখি, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের জন্য ভ্যান টাফ ফ্যাক্টরের ভ্যালু কত হবে? তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ মানে কি, যারা হচ্ছে বেসিক্যালি আমার আয়নে ভাঙেই না। তো তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের জন্য মোলস আফটারটা কী হবে? ধর আমার সুক্রোজ আগে সাপোজ ছিল হচ্ছে 1 মোল, বা গ্লুকোজ আমার আগে ছিল হচ্ছে 1 মোল। গ্লুকোজ কি আমার ভেঙে যায়? গ্লুকোজ তো আমার ভাঙে না, কারণ গ্লুকোজ হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। তাহলে গ্লুকোজ যদি আগে 1 মোল থাকে, পরে কত মোল হবে গ্লুকোজ? 1 মোলই থাকবে, যা ছিল তাই থাকবে। তার মানে আফটার মোল আর বিফোর মোল যদি সেম হয়ে যায়, তাহলে আই এর ভ্যালু কত হবে? 1। এই জন্য আমার কী ছিল বলতো, যে কটা অঙ্ক করেছিলাম সব কটাতে আমার ছিল হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, ওই জন্য আই এর ভ্যালু হয়ে যেত 1। তাহলে আই এর ভ্যালু যদি 1 হয়ে যায়, প্রত্যেকটা ফর্মুলাতে কোনো তো অস্তিত্বই থাকবে না আই এর, বুঝতে পেরেছিস? তাহলে খাতায় নোট বলে লিখে রাখ, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে আই এর ভ্যালু 1। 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 বোঝা গেছে? তাহলে দেখ যে অঙ্কগুলো করেছিলাম সব কটাতেই আমার আই ছিল, কিন্তু লুকিয়ে ছিল সেটা বুঝতে পারতাম না। এইবার আমাকে অঙ্কগুলো করতে হবে যার মধ্যে NaCl LCl ঢুকবে। চল ফার্স্ট কোশ্চেন লেখ।
নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির অভিস্রবণ চাপ সবচেয়ে বেশি হবে? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির অভিস্রবণ চাপ সবচেয়ে বেশি হবে? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির অভিস্রবণ চাপ সবচেয়ে বেশি হবে? অভিস্রবণ চাপ সবচেয়ে বেশি হবে একই উষ্ণতায়। ঠিক আছে, অভিস্রবণ চাপ সবচেয়ে বেশি হবে একই উষ্ণতায়। আচ্ছা, কি কি আছে একই উষ্ণতায়? আচ্ছা, কি কি সলিউশন দেওয়া আছে? ফার্স্ট সলিউশনটা দেওয়া আছে 1 মোলার NaCl। 1 মোলার NaCl, মোলার মানে কি? ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ক্যাপিটাল এম। ঠিক আছে, 1 মোলার NaCl। সেকেন্ড অপশানটা লিখ 1 মোলার Na2SO4। 1 মোলার Na2SO4। থার্ড অপশান লিখ 1 মোলার 1 মোলার Al2SO4 হোল 3। ওয়ান মোলার NaCl, 1 মোলার Na2SO4, 1 মোলার Al2SO4 হোল 3। ঠিক আছে, লিখেছিস তিনটে? তোকে বলেছে তিনটের মধ্যে কোনটার অভিস্রবণ চাপ সবচেয়ে বেশি হবে। আচ্ছা, কিভাবে করব? ফার্স্ট অফ অল আমি মলিকিউল দেখেই বুঝে গেলাম এগুলো হচ্ছে সব কি, সব কটাতে দেখ আয়নিক বন্ড আছে। কার কার মধ্যে আয়নিক বন্ড? সোডিয়াম ক্লোরিন, সোডিয়াম মেটাল, ক্লোরিন নন মেটাল, আয়নিক কম্পাউন্ড, তোর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ Na2SO4। Na2SO4 হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আচ্ছা, NaCl আমার কি কি আয়নে ভাঙে? কি কি আয়নে ভাঙে NaCl? Na+ আর Cl-। আচ্ছা, এইবারে দেখ কোশ্চেনের মধ্যে তোকে কোথাও কি বলে দিয়েছে কত % ডিসোসিয়েশন হচ্ছে? বলে দেয়নি। কিছু যখন বলে দেয়নি তখন আমি কত % ধরবো বলতো ডিসোসিয়েশন? 100%। বুঝতে পেরেছিস? কিছু যদি না বলে দেয় তাহলে এটা তুই খাতায় লিখে রাখবি, তোর নিজের ভাষায় কিছু না বলে দিলে 100% ডিসোসিয়েশন ধরা হবে। বোঝা গেল? কিছু না বলে দিলে 100% ডিসোসিয়েশন ধরবো। তার মানে এটা নয় ভাই যে গ্লুকোজের জন্য 100% ধরবো, এটা তো আমি বুঝতে পারবো যে গ্লুকোজ হচ্ছে আমার তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। বেনজোইক অ্যাসিড যদি কিছু না বলে দেয় আমি কী ধরবো? 100% অ্যাসোসিয়েশন হয়। আমি তো বেনজোইক অ্যাসিডকে কোনোদিনও ডিসোসিয়েশন ধরবো না স্বাভাবিকভাবেই। বোঝা গেল? তাহলে কিছু বলে দেয়নি, তার মানে আমি বুঝলাম কি এটা হচ্ছে আমার 100% ডিসোসিয়েট করছে। তাহলে এবারে বল 100% দিয়ে ডিসোসিয়েট করে তো NaCl থেকে আমি পাবো কিছু, Na2SO4 থেকেও পাবো, Al2SO4 থেকেও পাবো। এইবারে দেখ অভিস্রবণ চাপ তোকে বার করতে বলেছে। লাস্ট ক্লাসে দেখ আমি তুই ফর্মুলা পড়েছিলাম কি, পাই ইকুয়ালস টু জাস্ট MRT, এটাই ফর্মুলা পড়েছিলাম। দেখ যদি আমার শুধুমাত্র এই ফর্মুলা দিয়ে আমি যদি করতাম তাহলে আমার কি হতো? তোকে বলেছে এই কোশ্চেনটা দেখ তিনজনেরই গাঢ়ত্ব বলে দিয়েছে কত? 1 মোলার। তাহলে তুই এখানে 1 বসা দিস, আর এর ভ্যালু তো সবারই সেম হবে। টেম্পারেচার দেখ সমউষ্ণতা বলে দিয়েছে, তাহলে আমার কী হতো বলতো? লাস্ট ক্লাস অবধি যদি আমি ফর্মুলা দিয়ে করতাম তাহলে আমার এটা কী হতো? তিনজনেরই অভিস্রবণ চাপ সমান হয়ে যেত। পাই ইকুয়ালস টু MRT তিনজনের জন্যই বসাতাম সিম্পলি, তিনজনের গাঢ়ত্ব সমান, আর এর ভ্যালু সমান জানি, টেম্পারেচারের ভ্যালু তো আমাকে বলেই দিয়েছে সমউষ্ণতা, তাহলে আমার তিনজনের অভিস্রবণ চাপ সমান হতো লাস্ট ক্লাসের ফর্মুলা ওয়াইজ। কিন্তু আমি জানি কি ফর্মুলাটা অ্যাকচুয়ালি I আছে, I ইন্টু MRT। তাহলে ভাই আর সবার সেম, টেম্পারেচারও সবার সেম, মোলারিটিও সবার সেম। তাহলে পাই আমার কার উপর ডিপেন্ড করছে? পাই আমার ডিপেন্ড করছে I এর উপর, সোজা কথা। তাহলে তিনজনের আমি I এর ভ্যালু বার করবো, যার যা হবে তাই। ঠিক আছে, I এর ভ্যালু যেখানে যত বেশি হবে পাই এর ভ্যালু তত বেশি হবে। তাহলে বলে NaCl এর I এর ভ্যালু কত হবে? 2 এক্স্যাক্টলি। Na2SO4 কত হবে? Na2SO4 কী কী আয়নে ভাঙবে? ছোটোবেলা থেকে পড়ে আসছিস Na2SO4 কী কী আয়নে ভাঙবে? Na+2 হয় না ভাই, সোডিয়ামের মাথায় +1 চার্জ হয়, 2 Na+ আর SO4 মাথায় -2। ঠিক আছে, তাহলে NaCl এর জন্য আমি I এর ভ্যালু কত পেলাম ভাই? 2। Na2SO4 এর জন্য I এর ভ্যালু তাহলে কত হবে? Na2SO4 এর জন্য I এর ভ্যালু কত হবে? 3 এক্স্যাক্টলি। কেন? তার কারণ Na2SO4 কে ভাঙলে আমি কী কী পাচ্ছি? 2 Na+ প্লাস একটা SO4 -2, তারপরে টোটাল আয়ন কত পেলাম ভাই? 2 আর আগে 3, তাহলে আফটার হচ্ছে আমার 3, আগে ছিল হচ্ছে 1, তার মানে আমি Na2SO4 পেলাম হচ্ছে I এর ভ্যালু 3। ক্লিয়ার? বোঝা গেছে? না বোঝার মতন কিছুই নেই। Na2SO4 কে ভাঙলে পাচ্ছি কি? 2 Na+ প্লাস SO4 -2। তুই তো লিখবি খাতায়, আমি তো লিখবো না কারণ আমার উচ্চ মাধ্যমিক আসছে না। Na2SO4 কে ভাঙলে খাতায় কি পাচ্ছি? 2 Na+ প্লাস SO4 -2। সিম্পল, বুঝে গেলাম। Al2SO4 হোল 3, Al2SO4 হোল 3 কে ভাঙলে আমি কি পাবো? Al2SO4 হোল 3 কে ভাঙলে আমি কি পাবো? Al2SO4 হোল 3 কে ভাঙলে কি পাবো? 2Al+, ঠিকই বলেছিস, 2Al+3 আর 3SO4 -2।
3SO4 - 2, ঠিক আছে, 2Al+3 আর 3SO4 - 2, Al2SO4 কে ভাঙলে আমি কি পাবো, 2Al+3 আর 3SO4 - 2, 2Al+3 আর 3SO4 - 2, ঠিক আছে, 2Al+3 আর 3SO4 - 2, তাহলে কটা আয়ন পেলাম, ভ্যান্টা ফ্যাক্টরের ভ্যালু কত হবে, 5, এক্স্যাক্টলি 5। তাহলে দেখ আই এর ভ্যালু আমি পেয়ে গেলাম হচ্ছে, তিনজনের জন্যই পেয়েছি। তাহলে বল কার অভিশ্রবণ চাপ সবচেয়ে বেশি হবে, Al2SO4, কারণ কি ওর আই এর ভ্যালু বেশি, আর আমি এইমাত্র দেখলাম পাই এখানে সরল সমানুপাতিক হচ্ছে আই এর সাথে। তাহলে আমার অ্যান্সার কি হলো, এটা 1 মোলার Al2SO4, আই এর ভ্যালু বার করলাম, আই যেখানে বেশি এখানে পাইও বেশি হবে স্বাভাবিকভাবেই। বোঝা গেছে, ক্লিয়ার। নেক্সট প্রশ্ন নেই। পরের প্রশ্ন লেখ, সম উষ্ণতায় 1 মোলার NaCl 1 মোলার ইউরিয়া এবং 1 মোলার বেনজোইক অ্যাসিডের জলীয় দ্রবণে অভিস্রবণ চাপের ক্রম নির্ণয় করো। জলীয় দ্রবণে অভিস্রবণ চাপের ক্রম নির্ণয় করো। এবার এটা তুই করবি। শুরু করে দে। কি আছে ক্রম, কি আছে ক্রম, কিছুই আসছে না, এত কি ভাবছিস। কিছুই আসেনি।
আমি জানি না, ইউরিয়া অনেক বছর আগে বলেছে, আমি আর বলবো না। আসছে না কিচ্ছু? কি ভাবছিস বলতে তো আমি বুঝতে পারছি না। ধর এটা উচ্চ মাধ্যমিকে এবছর কোশ্চেন এসছে, তোর এই এতক্ষণ অবধি যা পড়েছিস সেই নলেজ দিয়ে তোর এনাফ, এটা উচ্চ মাধ্যমিকে আসতেই পারে। তোকে অভিশ্রবণ চাপের ক্রম লিখতে বলেছে তিনটের, কীভাবে করবি? অভিশ্রবণ চাপে যদি ক্রম লিখতে বলে তাহলে আমি কি ফার্স্টে কি ভাববো? পাই ইকস টু আই, ফার্স্টে কি ভাববো আমি? পাই ইকস টু আর এর মান ভেবে আমি ফার্স্টে কি করবো? আচ্ছা ফার্স্টে আমি কি দেখবো? ফার্স্টে আমি দেখবো হচ্ছে পাই ইকস টু আই এম আর টি, আমার কাছে ইকুয়েশন আছে, ইকুয়েশন আমার মুখস্থ আছে। ইকুয়েশন থাকার পরে আমি কি দেখলাম? মোলারিটির ভ্যালু সবার সেম, কোশ্চেনের মধ্যে মোলারিটির ভ্যালু দেওয়া আছে, তাহলে তিনজনের হচ্ছে আমার মোলারিটির ভ্যালু সেম হয়ে গেল। সম উষ্ণতা বলেছে, তার মানে তিনজনের টেম্পারেচারও সেম। আর বলেছে তার মানে আর এর ভ্যালু তো সেম হবেই সবার, তাহলে পাইটা আমার কার উপর নির্ভর করবে? আই এর মানের উপর। এবারে আই এর মানগুলোতে আমায় বলে NaCl এর জন্য আই এর মান কত? 2। ইউরিয়ার জন্য আই এর মান কত? সেকেন্ড অপশানটা কি আছে? সেকেন্ড অপশানটা ইউরিয়ার জন্য আই এর মান কত হবে? ইউরিয়া হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, তাহলে মানে আই এর মান কত হবে? কত হবে আই এর মান? তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের জন্য আই এর মান কত? আই এর মান হচ্ছে 1। 3 নাম্বারটা হচ্ছে বেনজোইক অ্যাসিড না কি বলেছিলাম? বেনজোইক অ্যাসিডের জন্য আই এর মান কত হবে? তাহলে হাফ হলো। তাহলে তিনজনের আমি অর্ডার পেয়ে গেলাম কি? NaCl গ্রেটার দেন ইউরিয়া গ্রেটার দেন বেনজোইক অ্যাসিড। 3 নাম্বার কোশ্চেন পরেরটা লেখ, 1% W/V ইউরিয়া, 1% W/V ইউরিয়া, কমা 1% W/V NaCl, কমা 1% W/V Na2SO4, 1% W/V Na2SO4। তিনটে কী কী বলেছি আরেকবার বলছি, 1% W/V ইউরিয়া, 1% W/V NaCl, আর লাস্টেটা হচ্ছে 1% W/V Na2SO4। লেখ। সম উষ্ণতায় অভিস্রবণ চাপের ক্রম কি হবে? সম উষ্ণতায় অভিস্রবণ চাপের ক্রম কি হবে? সম উষ্ণতায় অভিস্রবণ চাপের ক্রম কি হবে? কর দেখি এটা। হ্যাঁ, মোলারিটি তো বার করতে হবে, নাহলে কী করে হবে?
আর কি ধরবি? ধরে নিবি মানে বলেছিলাম তো, আরের ভ্যালু তোকে দেবে না কোথাও। হচ্ছে? আচ্ছা, এই কোশ্চেনটাতে পাই ইকুয়ালস টু আই মারটি খুব ভালো কথা। তুই আমাকে বল, এই কোশ্চেনে তোকে তো ক্রম বার করতে হবে একইভাবে, ক্যালকুলেটার বার করবি, ক্যালকুলেট করবি, ঠিক আছে? কি ক্যালকুলেট করবি ফার্স্ট অফ অল? এটা হচ্ছে আরও বড় কোশ্চেন, কি ক্যালকুলেট করবো? মোলারিটি। এবার পরীক্ষার মধ্যে তোকে বলেছে কি পাই ইকুয়ালস টু তিনটের অভিস্রবণ চাপের ক্রম বার করতে। সবার ক্ষেত্রেই আর এর ভ্যালু সেম, টেম্পারেচার ভ্যালু সেম বলে দিয়েছে। আমাকে ভ্যালু বার করে তো কোনো আমাকে ক্রম নির্ণয় করতে হবে। তো মোলারিটির ভ্যালু কি এবার পরীক্ষাতে প্রশ্নে বলে দিয়েছে মোলারিটির ভ্যালু? না ভাই, তোকে 1% W/V বলেছে, তোকে কোথাও মোলারিটি বলেনি। পার্সেন্টেজ W/V মানে কি? এর আগের একটা অঙ্কে করেছিলাম। পার্সেন্টেজ W/V মানে কি? 1 গ্রাম ইন 100 ml সলিউশন, তাই তো? 1 গ্রাম ইন 100 ml সলিউশন। তার মানে তিনটের ক্ষেত্রে আমার একই দেওয়া আছে। ফার্স্টেরটা আমার দেওয়া আছে হচ্ছে NaCl, তারপরটা দেওয়া আছে হচ্ছে Na2SO4। আচ্ছা, যতক্ষণ না আমি মোলারিটি বার করতে পারছি ততক্ষণ আমি কাউকে সরাতে পারবো না। আমার এত আরটি তো সরে যাবে, তাহলে আমি বুঝতে পারছি পাই হচ্ছে এই দুজনের সাথে সরল সমানুপাতি, আই আর মোলারিটির সাথে। Na2SO4 আর তারপরটা কি আছে লাস্টেরটা? বেসিক্যালি NaCl, Na2SO4 আর ইউরিয়া, তাই তো? এই তিনটে দেওয়া আছে। আচ্ছা, NaCl সব কটাই আমি তার মানে মাস কত পেলাম বলতো? এটাও 1 গ্রাম, এটাও 1 গ্রাম, তাই তো? 1 গ্রাম 1 গ্রাম 1 গ্রাম কীভাবে পেলাম? ওই যে 1% W/V, 1 গ্রাম ইন 100 ml সলিউশন। তাহলে আমাকে তো মোলারিটি বার করতে হবে। মোলারিটি বার করতে হলে কী করতে হবে? এদের মোলার মাসও বার করতে হবে, মলিকুলার ওয়েট বার করতে হবে বেসিক্যালি। তাহলে মলিকুলার ওয়েট NaCl এর কত হবে? মোল বার করতে হবে। তো মোল বার করতে হবে মানে কি? মাস বাই মোলার মাস, মাস বাই মোলার মাস, মাস বাই মলিকুলার মাস। তাহলে মোল ইকুয়ালস টু কত হবে ভাই? মাস গিভেন হচ্ছে 1 গ্রাম ডিভাইডেড বাই মলিকুলার মাস কত NaCl এর? আগের দিন এটা লিখিয়ে দিয়েছিলাম কতগুলো মুখস্থ করতে। সোডিয়ামের কত হয় 23, ক্লোরিনের কত হয় 35.5, 58.5 হচ্ছে ওভারঅল। না মুখস্থ করলে আমার কিচ্ছু যায় আসে না, তোকে তো কেউ ভ্যালু দিয়ে দেবে না। 1/58.5, ঠিক আছে? NaCl সোডিয়াম হচ্ছে 23 আর ক্লোরিন হচ্ছে 35.5। Na2SO4 কত হবে? 1 ডিভাইডেড বাই Na2SO4, সোডিয়াম 23 দুগুণে 46, সালফার হচ্ছে কত? 32, আর অক্সিজেন হচ্ছে 16 × 4 64। তার মানে কত আসলো বলতো? 142। এসে 142 আসছে, 142 আসলো তো এটা? হ্যাঁ। আর ইউরিয়া হচ্ছে কত? 60, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে প্রত্যেকটার মোল। তাহলে মোলারিটি কত হবে? মাস গিভেন বাই মোলার মাস। তাহলে যদি মোলারিটি বার করি তাহলে এটা যা আসছে ডিভাইডেড বাই কত হবে? ভলিউম অফ সলিউশন কত? ভলিউম অফ সলিউশন কত? 100 ml। 100 ml মানে কত লিটার? 0.1 লিটার, ঠিক আছে? তার মানে প্রত্যেকটাকে আমি 0.1 দিয়ে ভাগ করছি, একেবারে করে দিলাম, বোঝা গেছে? তাহলে আমি বার করলাম কি? মোলারিটি। মোলারিটি আমার তিনটের বেরিয়ে গেল। তাহলে মোলারিটি কি তিনটে সেম আসছে? না, কোনোদিনও সেম আসবেই না তিনটের। তাহলে বল দেখি কোনটা কত আসছে? ক্যালকুলেটর বসাও, বসে বল কত আসছে। আচ্ছা, এটা তো আসছে, এবারে একটু তাকায় এদিকে। এই ভ্যালুটা তো আসবে মোলারিটি, তোকে আলাদা আলাদা করে করতে হবে না, আমি একবারে করবো পুরো ক্যালকুলেটটা। তাহলে মোলারিটির তিনটা ভ্যালু আসবে। তাহলে পাই এর ভ্যালু আমার কার উপর ডিপেন্ড করবে? মোলারিটির ভ্যালু আলাদা, আই এর ভ্যালুও তো আলাদা তিনজনের। তাহলে আই ইন্টু মোলারিটি এই টার্মটার উপর ডিপেন্ড করবে। তাহলে মোলারিটি আমি পেয়ে গেছি। তাহলে এবার আমি একেবারে বার করছি কি? মোলারিটি ইন্টু আই। তাহলে মোলারিটি ইন্টু আই যদি বার করি, NaCl এর জন্য আই এর ভ্যালু কত হবে? 2। Na2SO4 এর জন্য আই এর ভ্যালু কত হবে? 3। ইউরিয়ার জন্য আই এর ভ্যালু কত হবে? 1। তাহলে এইবারে তুই ক্যালকুলেটারে এই ইউরিয়া, এবার তুই ক্যালকুলেটার তাহলে এই ভ্যালুগুলো বার কর, ক্যালকুলেটারে এই ভ্যালুগুলো বার কর। ফার্স্টটা বল কত আসছে? 2/58.5
ইন্টু 0.1 কত আসছে ক্যালকুলেটার ভ্যালুটা? হ্যাঁ কত আসছে? এটার ভ্যালুটা কত আসছে? 2/5 0.03 তাই তো? Na2 এর ভ্যালুটা কত আসছে? 21 কীভাবে আসবে ভাই? তিন বাই 142 ইন্টু 0.1 কত আসছে? 21 আসছে। এটা তো 0.3 এসছে, এটা এসছে 0.3, এটা এসছে 0.2, এটা কত আসবে? এটা কত আসবে লাস্টে ইউরিয়াটা? 1/6 করলেই হয়ে যাবে। 1/6 মানে কত? 0.16 মতো, তার মানে 0.1। তার মানে তিনটের আমি ভ্যালু পেয়ে গেলাম। তিনটের ভ্যালু যেই পেলাম তার মানে আমি কী বুঝতে পারছি অর্ডারটা তার মানে কী হলো আলটিমেটলি অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কী হবে বল এবার? অ্যান্সারটা কী হবে? NaCl তারপর Na2SO4 তারপর হচ্ছে ইউরিয়া। বুঝতে পেরেছিস? তাহলে এই হচ্ছে আমার অঙ্ক। ক্লিয়ার? তিনটের ভ্যালু ক্যালকুলেট করবো, হয়ে গেছে। চল পরের কোশ্চেন লেখ। তিন নম্বরের কোশ্চেন, এবার উচ্চ মাধ্যমিক সব লেখ। 2 মোলাল NaCl এর জলীয় দ্রবণ, 2 মোলাল, হ্যাঁ মোলাল, মোলালিটি, মোলাল, ঠিক আছে, মোলাল লেখা আছে কোশ্চেনে। 2 মোলাল NaCl এর জলীয় দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন হয়, স্ফুটনাঙ্কের উন্নয়ন হয় 1.8 কেলভিন, 1.88 কেলভিন যা আছে কোশ্চেনে তাই লেখ, 1.88 কেলভিন, ঠিক আছে। আচ্ছা লেখ ভ্যান্ট অফ ফ্যাক্টর এবং শতকরা বিয়োজন মাত্রা NaCl এর জন্য কত হবে? ভ্যান্ট অফ ফ্যাক্টর এবং শতকরা বিয়োজন মাত্রা NaCl এর জন্য কত হবে নির্ণয় করো। ব্র্যাকেটে লেখ এরপরে জলের কেবির মান দেওয়া আছে ইকুয়ালস টু 0.52 কেলভিন কেজি মোল ইনভার্স, ঠিক আছে। এই পুরো কোশ্চেনটা আছে 3 নাম্বারের কোশ্চেন যদি হয় কীভাবে করব? খুব ভালো কথা, তুই দেখেছিস NaCl আছে কোশ্চেনের মধ্যে, NaCl এর যেই কোশ্চেন আছে দেখছিস, তুই যদি ভাবিস যে NaCl আছে মানেই ভাই দেখো ওর আই এর ভ্যালু হবে হচ্ছে 2 আর আলফার মান হবে হচ্ছে 1, 100% ডিসোসিয়েশন, তাহলে আলফা হবে হচ্ছে 1। শতকরা বিয়োজন মাত্রা মানে কি? মানে 1কে 100 দিয়ে মাল্টিপ্লাই করবো, পার্সেন্টেজ যেভাবে ক্যালকুলেট করে। তুই ভাবিস NaCl এর হবে 2 আর আলফার ভ্যালু হবে হচ্ছে 1 মানে 100%, তো ব্যাস তুই 3 নাম্বার পেয়ে গেলি। আরে ভাই এক্সামিনার কি এতটাই বোকা যে তোকে এই দুটো লাইন লেখার জন্য 3 নাম্বার দিয়েছে? না, তুই যেই দেখেছিস এই কোশ্চেনটা শতকরা বিয়োজন মাত্রা আই বার করো, আলফা বার করো, আবার 3 নাম্বারও আছে, তুই কী বুঝলি বলতে? এখানে NaClকে 100% ডিসোসিয়েশন হচ্ছে না, তার মানে এখানে NaCl সোজা কথা 100% ডিসোসিয়েশন হচ্ছে না। তাহলে NaCl যদি 100% ডিসোসিয়েশন না হয় সেইভাবে আমাকে অঙ্কটা করতে হবে। বোঝা গেল? ক্লিয়ার? আচ্ছা এইবারে তুই বল এই অঙ্কটাতে কোন ফর্মুলাতে ইউজ করবি? জোরে বল। ডেল্টা টিভি ইকুয়ালস টু I ইন্টু কেবি ইন্টু এম। এক্স্যাক্টলি I ইন্টু কেবি ইন্টু এম আমি ইউজ করবো হচ্ছে এই কোশ্চেনটাতে। বোঝা গেছে?
তাহলে কোন ফর্মুলা ইউজ করবো আমি বুঝলাম, মোলালিটি তো লাগবে আমার, ডেল্টা টিভি ইকুয়ালস টু আই ইন্টু কেবি ইন্টু এম, তো ওটা মোলালিটিই থাকে, বুঝতে পেরেছিস? ক্লিয়ার? তাহলে এবার শুরু কর অঙ্কটা। আচ্ছা, অঙ্ক শুরু করার আগে যখনই পরীক্ষার হলে কোশ্চেন দেখবি তুই ফার্স্টে কী করবি, এরকম যখন অঙ্কগুলো থাকবে যে ডেটাগুলো তোর কাছে দেওয়া আছে সেগুলো তুই খাতার মধ্যে লিখবি। তার মানে এবার দেখি কোশ্চেনটাতে তোর কী কী ডেটা দেওয়া আছে। ফার্স্টে বল কী দেওয়া আছে, মোলালিটি কত বলেছে, তার মানে হচ্ছে 2 মোলাল সলিউশন তোকে বললো। সেকেন্ড ডেটা কী দেওয়া আছে বল, পরেরটা 2 মোলাল NaCl বলেছে। টেম্পারেচার কত দেওয়া আছে, টেম্পারেচার কোথাও 1.88 কেলভিন বলেনি, কী ভালো করে দেওয়া আছে সেটা দেখে বল। তোকে ডেল্টা টিভির ভ্যালু দেওয়া আছে হচ্ছে 1.88 কেলভিন। তারপরে কি দেওয়া আছে, আর কিছুই দেওয়া নেই, তোকে বলেছে কি আই এর ভ্যালু কত হবে, আলফার ভ্যালু কত হবে, এটা বার করতে বলেছে। আর কেবির ভ্যালু তো জানি, কেবির ভ্যালু কত বলেছে 0.52, তাই তো? তাহলে বল দেখি এইগুলো ভ্যালু ইউজ করে তুই কাকে বার করতে পারবি বলতো সবার ফার্স্ট? যা এবার তুই কর, এগুলো ইউজ করে সবার ফার্স্টে তুই কাকে বার করতে পারবি? তোর কাছে এই ভ্যালুগুলো দেওয়া আছে, এই দুটো বার করতে গেছে। এবার তুই কর দেখি ফার্স্টে, তোকে তো আই আর আলফা বার করতে হবে। তুই বল এই তিনজনকে ইউজ করে তুই ফার্স্টে কার ভ্যালু কর, আই বার করতে পারবি তো কর। কোন ফর্মুলা দিয়ে বার করতে পারবি, ডেল্টা টিভি ইকুয়ালস টু আই ইন্টু কেবি ইন্টু এম, তাই তো? তাহলে আই এর মান কত আসছে তুই ক্যালকুলেটার এবার বার কর।